নমস্কার বন্ধুরা, আমি রুমি এবং রুমি কিচেন আরপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা সুন্দর রেসিপি, তেল এবং কষার মতন রেসিপি, এটা ঝিঙ্গা আলুর পোস্ত। এই রেসিপিটা করার জন্য আমি সরঞ্জামগুলো সব নিয়ে এসেছি, মশলা এবং ঝিঙ্গা আলু সব কিছু নিয়ে নিয়েছি। রেসিপিটা করার জন্য দেখুন কী কী নিয়েছি দুটা মিডিয়াম সাইজের ঝিঙ্গা নিয়েছি এবং দুটা আলু নিয়েছি, দুটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আদা নিয়েছি, রসুন এবং লঙ্কা এবং লঙ্কার গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া, লবণ, কালো জিরে, তেল এবং পোস্ত আর দুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলাকে ভালো করে পেস্ট করে নিব এবং সব মশলাগুলোকে বেটে নিব এবং ঝিঙ্গা আলুটাকে কেটে নিব। এগুলো সব কেটে নিব ভালো করে। এরপরে আমি পোস্ত এবং কাঁচা লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমি ওগুলাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন কিভাবে আমি পেস্ট করছি। এরপরে আমি গ্যাসের চুলা আঁচটা জ্বালিয়ে দিব, কড়াই বসিয়ে দিব। কড়াটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিব। সব তেলগুলো আমি দিয়ে দিব। এরপরে আমি তেলটা গরম হলে কালো জিরে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিলাম। কালো জিরাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে বাটা আদা রসুনটাকে আমি দিয়ে দিব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিব, হলুদ দিলে আদাটা ছিটকাবে নি। ভালো করে মশলাটিকে ভেজে নিব। হালকা ভাজবো, বেশি ভাজলে টেস্টটা আলাদা টাইপের হয়ে যাবে। এরপরে আমি কুচানো দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। এইভাবে আপনারা রান্না করবেন, টেস্ট খুব সুন্দর হবে। এরপরে দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এরপরে আমি কুচানো দুটা আলুকে কেটে নিয়েছি, এইভাবে দিয়ে কড়াইতে দিয়ে দিব, ভালো করে ভেজে নিব। কিন্তু অনেকে আলুগুলাকে এবং আগে ভেজে রেখে দেয়, আমি সেটা সেভাবে করিনি। আমি মশলার সাথে আলুটাকে ভালো করে ভেজে নিব, তাতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে আমি 5 মিনিটের জন্য ঢাকা মেরে ভালো করে ভেজে নিব। 5 মিনিট আমার হয়ে গেছে। এরপরে দেখুন কিভাবে আমার ভাজা হয়েছে, সিদ্ধ হয়ে গেছে আলু। এরপরে আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গাগুলোকে একটু ভেজে নিব ভালো করে তেলের সঙ্গে। আমি পুরোপুরি আলাদা এই রেসিপিটা করেছি, আপনারা পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং কিভাবে আমার রান্নাটা হলো এবার কমেন্টে জানাবেন। এরপরে আমি দিয়ে দিব হলুদ, এরপরে দিয়ে দিব লবণ, আপনারা নিজে স্বাদ মতন দিবেন। এরপরে দিব লঙ্কার গুঁড়া, এরপরে দিয়ে দিব কুচানো টমেটো কুচি। ভালো করে এগুলাকে ভেজে নিব। এতে আমি এতক্ষণ অবধি কোনো জল এড করিনি। এটাকে আমি আরও 5 মিনিট ভালো করে ভেজে নিব, 15 মিনিটের মতন। আমার 15 মিনিট হয়ে গেছে। দেখুন আমার কত সুন্দর রান্নাটা হয়েছে। দেখুন আমার টোটাল 15 মিনিট এটা রান্না করতে গেছে। দেখুন কিভাবে আমার রান্নাটা হয়ে গেছে। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে ভালো করে ভেজে নিয়েছি ঝিঙ্গা আলুটাকে। কত সুন্দর তেল বেরোচ্ছে দেখুন। আরও ঢাকা মেরে আমি 2 মিনিট রেখে দিব। দিয়ে এরপরে আমি পোস্ত দিয়ে দিব। পোস্তটাকে ভালো করে এবং তার সঙ্গে যে জলটা একটু অ্যাড করব, সেই বাটির ধোয়া জলটা, পোস্ত বাটার জলটা, যে আর কোনো জল অ্যাড করব না। আপনারা চাইলে আরও একটু জল দিতে পারেন। আমি যেহেতু এটা কষা করব, বেশি জল অ্যাড করব না। টোটাল এটা রান্না করতে 25 মিনিট মতন সময় লাগবে।
আরও 5 মিনিট আমি ঢাকা মেরে রান্না করে নিয়েছি। দেখুন আমার রান্নাটা পুরোপুরি শেষ হয়ে গেছে। একটা পাত্রে এইবারে নিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা ভিডিওটা কীরকম হলো পুরোপুরি আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি কিন্তু এই রান্নাটা আলাদাভাবে করেছি। প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি আমার এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটিকে জোরে করে বাজিয়ে দিবেন এবং আমার সঙ্গে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমি উৎসাহিত হতে পারি। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখে নিন রেসিপিটা, কত সুন্দর কষা কষা হয়েছে।